হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল চিলি পট। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা খুবই সহজ এবং সিম্পল একটা রেসিপি, কিন্তু রেসিপিটা এতটাই টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সেটা হলো চিংড়ি মাছের বড়া। এই চিংড়ি মাছের বড়াটা তোমরা দু রকমভাবে খেতে পারো। এটাকে স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, চায়ের সাথে খুব ভালো লাগে, আর একটা গরম ভাতের সাথেও যদি খাও সেটাও ভীষণ জমে যায়। তো চলো চিংড়ি মাছের বড়া বানাতে কি কি উপকরণ লাগছে দেখে নিই সেগুলো। এখানে আমি কিছুটা ডাল বাটা রেখেছি। এটা আমি মটর ডাল নিয়েছি। মটর ডালটাকে আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর ডালটা বাটার সময় এটার মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা আর 5 কোয়া রসুন দিয়ে দিয়েছিলাম। আর চলো ডালটা একবার তোমাদের দেখিয়ে দিই। ডালটা কিন্তু আমি খুব প্লেন করে বাটিনি, দেখতেই পাচ্ছ তোমরা কিছুটা গোটা গোটা ডালও রয়েছে, এতে করে বড়ার টেক্সচারটা খুব সুন্দর আসে। আর ডালটা বাটার সময় কিন্তু আমি কোনো রকম জল ইউজ করিনি, তাতে করে ডালটা পাতলা হয়ে যেত আর বড়াগুলো মুচমুচে হতো না। এখানে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। আর লাগছে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর পরিমাণ মতো নুন আর হলুদ। আর এই চিংড়ি মাছের বড়াটা আমরা রিফাইন্ড অয়েলেই ভাজবো। চিংড়ি মাছের বড়া বানানোর জন্য সব উপকরণগুলো আমরা একসাথে মাখিয়ে নেব। ডাল বাটাটা তো এখানে রয়েইছে, এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সব উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ তোমরা চিংড়ি মাছগুলোকে আমি ডালের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমরা বড়াগুলো ভেজে নেব। চিংড়ি মাছের বড়া ভাজার জন্য আমরা এখানে একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে তারপর তেল দিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, তারপর বড়াগুলো ভাজছি। তেলটা গরম হয়ে গেছে, এবার বড়াগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম ব্যাচে আমি 5টা বড়া দিয়ে দিয়েছি। এবার বড়াগুলোকে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। একদিকটা হয়ে গেছে, এবার আমি উল্টো পিঠটা দেখে নিচ্ছি। প্রত্যেকটা বড়া এভাবে উল্টো দিকে করে নেব। সব চিংড়ি মাছের বড়াগুলো এক পিঠটা ভাজা হয়ে গেছে, তারপর আমি উল্টো পিঠটাও উল্টে নিয়েছি একই রকমভাবে ভাজার জন্য। আর তোমরা কিন্তু একসাথে অনেকগুলো বড়া দিয়ে দিও না, তাহলে একে অপরের সাথে জড়িয়ে যাবে, তখন ছাড়াতে খুব প্রবলেম হবে। একটু ফাঁকা ফাঁকা রেখেই এভাবে আমি যেরকম রেখেছি এভাবে দিও। বড়াগুলোকে দুটো দিক খুব ভালো করে ভেজে নেব, তারপর দেখাচ্ছি। দুটো বড়া খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর 3টে এখনো বাকি রয়েছে। তো যেই দুটো ভালোভাবে ভাজা হয়ে গেছে এ দুটো আমি তুলে রাখবো, আর বাকিগুলোকেও কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই বড়াগুলোকে কিন্তু কখনোই তোমরা হাই ফ্লেমে দিয়ে তাড়াহুড়ো করে ভাজবে না, তাহলে বাইরেটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা রয়ে যাবে। এগুলোকে ধীরে ধীরে স্লো ফ্লেমে করে হালকা হালকা করে চেপে চেপে এভাবে ভেজে নিতে হবে। তো বাকি বড়াগুলো একসাথে ভেজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। বাকি যে 3টে বড়া ছিল এগুলোও তোমরা দেখতে পাচ্ছ সব দিকগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার একে একে তুলে রাখবো।
একটা ব্যাচ হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচের বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের বড়াগুলো আগের মতো একইভাবে ভেজে নেব, তারপর একেবারে প্লেটে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের বড়া সার্ভ করার জন্য একদম রেডি। একটা বড়া তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। তোমরা চারিদিকটা দেখো, সব দিকটাই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। কোনো দিকটা অল্প ভাজা, কোনো দিকটা বেশি, এরকম কিন্তু নেই। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমি রিকোয়েস্ট করছি, এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। কথা দিচ্ছি নিরাশ হবে না। এত টেস্টি এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে না খেলে সত্যিই বুঝতে পারবে না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। থ্যাংক ইউ।